আসসালামু আলাইকুম। একটি অ্যাপস ব্যবহার করে কিভাবে আপনার ফোনের সাউন্ড কোয়ালিটিটা অর্থাৎ সাউন্ড ভলিউমটা কিভাবে 100% বাড়িয়ে নেবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ওয়ান ডিপ টিউটোরিয়াল বাংলা। আমি আপনাদের সাথে আছি কাউসার। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে ডাউনলোড এন্ড ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনার অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে যে কর্নার সিটিং আইকনটিতে ক্লিক করে দেবেন। সিটিংয়ে আবার সিটিংয়ে এখান থেকে আপনারা ভলিউম কন্ট্রোল এটা অন করে নেবেন। তারপর যে সবার শেষের অপশনটিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে কয় লাগা সাউন্ডটা বাড়াতে চান, 100 নাকি 50 নাকি 10 নাকি 20 আপনারা সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা 10% সিলেক্ট করে নেবেন। না হয়তো আপনার ফোনের মাইকটা আছে না, মাইকটা পেটে যেতে পারে। তো আপনারা 10 সিলেক্ট করে নেবেন। আপনারা চাইলে 100 সিলেক্ট করতে পারেন, এটা আপনাদের বিষয়। সো সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখান থেকে ব্রেকে চলে আসবেন। আমি এখন আপনাদেরকে একটি গান শুনিয়ে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি আমার সেটের সাউন্ডটা দিচ্ছি। সো ভিউয়ার্স, আমার মোবাইলের এই সাউন্ড কিন্তু এই পর্যন্ত। এবার আমি আমার সাউন্ড আমি আবার বাড়িয়ে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, দেখতেই পারলেন কতটুকু ব্যাসম হয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব।